অন্ধ ভূমিগর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান। প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ। ঊর্ধ্ব শীর্ষে উচ্চারিলে আলোকের প্রথম বন্দনা। ছন্দহীন পাষাণের বক্ষ পরে আনিলে বেদনা নিঃসার নিষ্ঠুর মরুস্থলে। বাণী শূন্য ছিল একদিন, জলস্থল শূন্যতল। ঋতুর উৎসব মন্ত্রহীন, শাখায় রচিলে তব সঙ্গীতের আদিম আশ্রয়। যে গানে চঞ্চল বায়ু নিজের লোভিল পরিচয়। সুরের বিচিত্র বর্ণে আপনার দৃশ্যহীন তনু রঞ্জিত করিয়া নিল অঙ্কিল গানের ইন্দ্রধনু। উত্তরীর প্রান্তে প্রান্তে সুন্দরের প্রাণমূর্তিখানি মৃত্তিকার মর্তপটে দিলে তুমি প্রথম বাখানি টানিয়া আপন প্রাণে রূপশক্তি সূর্যালোক হতে। আলোকের গুপ্তধন বর্ণে বর্ণে বর্ণিলে আলোতে। ইন্দ্রের অপ্সরী আসি মেঘে মেঘে হানিয়া কঙ্কন। বাষ্পপাত্র চূর্ণ করি লীলা নৃত্যে করেছে বর্ষণ যৌবন অমৃত রস। তুমি তাই নিলে ভরি ভরি আপনার পত্র পুষ্পপুটে। অনন্ত যৌবনা করি সাজাইলে বসুন্ধরা। রবীন্দ্রনাথের প্রকৃতি প্রেমের প্রকাশ শুধুমাত্র বিশ্ব প্রকৃতির বাইরের লীলারূপে নয়, তার প্রকাশ অন্তরে। নীল আকাশ, আলোর বৈচিত্র্য, সুদীর্ঘ বালুকা তট, গিরিশিখরে হিমরেখা, দক্ষিণা বাতাসে ফুলের গন্ধ, কোকিলের কুহুতান, সবই তার রচনায় বিভিন্ন স্তরে চিত্রিত হয়েছে অন্তরের গভীরতম ভালোবাসায়। আরণ্যক ঋষিরা শুনেছিলেন গাছের বাণী। বৃক্ষ ইব স্তব্ধ দিবি তিষ্ঠত্যেক। শুনেছিলেন ইয়দিদং কিঞ্চ সর্বং প্রাণ জ্যোতি নিঃসৃতম। তাঁরা গাছে গাছে চিরযুগের এই প্রশ্নটি পেয়েছিলেন, কেন প্রাণ প্রথম প্রৈতিযুক্ত। সেই প্রৈতি, সেই বেগ থামতে চায় না। রূপের ঝর্ণা অহরহ ঝরতে লাগল। তার কত রেখা, কত ভঙ্গি, কত ভাষা, কত বেদনা। কবির নিজের কথায়, আমার ঘরের আশেপাশে যেসব বোবা বন্ধু আলোর প্রেমে মত্ত হয়ে আকাশের দিকে হাত বাড়িয়ে আছে, তাদের ডাক আমার মনের মধ্যে পৌঁছল। তার ইশারা গিয়ে পৌঁছয় প্রাণের প্রথমতম স্তরে। তার কোনো স্পষ্ট মানে নেই, অথচ তার মধ্যে বহু যুগ যুগান্তর গুনগুনিয়ে ওঠে। ওই গাছগুলো বিশ্ববাউলের একতারা। ওদের মজ্জায় মজ্জায় সুরের কাঁপন, ওদের ডালে ডালে পাতায় পাতায় একতালা ছন্দের নাচন। যদি নিস্তব্ধ হয়ে প্রাণ দিয়ে শুনি, তাহলে অন্তরের মধ্যে মুক্তির বাণী এসে লাগে। ধন্য
শ্যাম সুন্দর। পথিক বন্ধু ছায়ার আসন পাতি, এসো এসো শ্যাম সুন্দর। এসো বাতাসে অধীর